বাচ্চাদের জন্যে খুব সুন্দর একটা কাশির সিরাপ, কাপ ড্রপ, মধু তুলসী বাসক। এটা একটা হোমিওপ্যাথিক মেডিসিন, খুব সুন্দর কাজ করে, আমি ব্যবহার করে দেখেছি। তো এটা আপনার দাম মাত্র ৩৫ টাকা। ছোট বাচ্চাদের খাওয়ানো যায়, 10 থেকে 15 ফোঁটা খাওয়ালেই কাজ হয়। আপনারা এটা বাড়িতে রাখতে পারেন, যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে। বাচ্চাদের মাঝে মাঝেই এই আবহাওয়াতে ঠান্ডা লেগে যেতে পারে, অবশ্যই ভালো কাজ দেবে। আপনারা এটা সংগ্রহে রাখতে পারেন। তো এটা ব্যবহার করার আগে একটু নাড়িয়ে নেবেন। 10 to 50 ড্রপস থ্রাইস এ ডে। এটা কাপ এক্সপেক্টোরেন্ট, এবং এটার আরেকটা সুবিধা আছে, এটা আপনার ঠান্ডা লাগা, হঠাৎ যাদের ঠান্ডা লেগে যায় সেখানে কিন্তু ঠান্ডা লাগা প্রতিহত করে। এটা আপনার হ্যানিম্যান হোমিও ফার্মাসিউটিক্যালস প্রাইভেট লিমিটেড এটা তৈরি করছেন, কলকাতার কোম্পানি। দাম নাগালের মধ্যেই, মাত্র